গাইস, গুড মর্নিং, ওয়েলকাম টু মাই আদার ব্লগ। তো আজকে কি হবে, কি স্পেশাল হতে চলেছে সেটা জানতে হলে আজকের ভিডিওটাকে পুরোটা দেখতে হবে, একটুকু স্কিপ না করে। চলো বেশি ব্যাপক না করে আজকের দিকটাকে শুরু করা যাক। আজকের ওয়েদারটা খুবই ভালো, সকালে বৃষ্টি হয়েছিল সেজন্য গরমটাও কম। দারুণ ওয়েদার আজকে। আমার আজকে সকালে কাজ কমপ্লিট হয়ে গেছে, দিকে ছেলেও পড়তে বসে গেছে কারণ স্যার আসবে বিকেলে। আর হচ্ছে আমি এখন দুপুরে রান্নাতে যাব। চলো আজকে কী কী রান্নার মানে কী কী মেনু হবে চলো সেটাই তোমাদেরকে দেখাই। চলো যাই এখন রান্নাঘরে, দেখি রান্নাঘরে কি রান্না হচ্ছে। আমার যা সকালে রান্না করছে, চলো দেখি কি করছে ও। কি রান্না হচ্ছে এখন? এখন ডাল করেছি আর ডিমের কারি করবো। ঠিক আছে, ও আমার যা হাই বলে দাও। আর মটন কষা আর মটন বিরিয়ানি হবে। তো আমার বিরিয়ানির জন্য আমি বেরেস্তা ভেজে নিয়েছি, তোমাদের বেরেস্তা ভাজা হয়ে গেছে। ম্যাঙ্গো শেক বানানো হচ্ছে, এখন ম্যাঙ্গো শেক খাওয়া হবে। কেনাকাটা কমপ্লিট, আমরা এখন দাঁড়িয়ে আছি একটা ধাবার সামনে। তো ভাবছি এখান থেকে তরকারি রুটি খেয়ে বাড়ি ফিরবো। তো আমরা অর্ডার দিয়েছি তরকারি রুটি, এখনও এসে পৌঁছায়নি। তো যতক্ষণ তরকারি রুটি না আসে বসে আর কী করবো, ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি। বাড়ি পৌঁছে গেছি, তো আজকের ব্লগটা আমি এখানে এড করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করতে ভুলো না। তো আবার দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো নতুন ভিডিওতে। গুড নাইট।